আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। গরমকাল, শীতকাল বা বর্ষাকাল যে কোনো সিজন চেঞ্জ টাইমে কিন্তু বাচ্চারা এফেক্টেড হয়ে পড়ে সবার আগে। আর তার ফলে বাচ্চাদের সর্দি, কাশি, বুকে কফ জমার মতো অনেক প্রবলেম তারা সাফার করতে থাকে। আর আমরা মায়েরা কিন্তু খুব বেশি টেনশন করতে থাকি। অনেক সময় কোনো মেডিসিনেও কিন্তু কোনো কাজ হয় না। ঠিক তখনই কিন্তু আমি আমার বাচ্চাদের একটা হোমমেড অয়েল ইউজ করে থাকি, আর এটি অনেক বেশি বেনিফিশিয়াল। তো চলুন দেখে নিই এই তেলটা বানাতে আমাদের কি কি লাগবে। প্রথমে নিয়ে নিয়েছি ব্ল্যাক কিউমিন বা কালো জিরা। আর কালো জিরাকে সকল রোগের ওষুধ হিসেবে গণ্য করা হয়। বিভিন্ন স্কিন ডিজিজ দূর করতেও কালো জিরা কিন্তু অনেক বেশি হেল্প করে। আর নিব গার্লিক বা রসুন। আমি এখানে একটা রসুন এভাবে থেতো করে নিয়েছি। আর রসুনকে কিন্তু ন্যাচারাল অ্যান্টিবায়োটিকও বলা হয়। বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া, ফাঙ্গাস ইনফেকশন দূর করতে রসুন কিন্তু অনেক বেশি বেনিফিশিয়াল। আর লাগবে মাস্টার্ড অয়েল বা সরিষার তেল। মেক শিওর করবেন যে সরিষার তেলটা অবশ্যই খাঁটি সরিষার তেলটাই ইউজ করতে হবে। আপনারা আপনাদের প্রয়োজন মতোই এখানে ইউজ করবেন। চলে আসলাম চুলায়। চুলায় একটি পাত্রে দিয়ে দিলাম সরিষার তেল প্রায় 1 কাপের মতো। তারপরে দিয়ে দিব রসুন। রসুনগুলো যখন হালকা গোল্ডেন ব্রাউন হয়ে যাবে তখনই কিন্তু অ্যাড করে দিব 2 টেবিল চামচ পরিমাণ কালো জিরা। আদারওয়াইজ একসাথে দিলে কিন্তু পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। 5 থেকে 6 মিনিটের মধ্যেই এই তেলটি হয়ে যাবে। আর ঠান্ডা হলে এভাবে একটা ছাঁকনির সাহায্যে সেঁকে নিতে হবে। এমন কাচের পাত্রে আপনারা 1 উইকের মতো স্টোর করতে পারেন। আর এটা কিন্তু বড় ছোট সবাই ইউজ করতে পারবে। আর হালকা কুসুম গরম অবস্থায় এটা বেবির শরীরে অ্যাপ্লাই করবেন, সেটি আরও বেশি কার্যকরী হবে। এতে ঠিক গোসলের আধা ঘন্টা বা 1 ঘন্টা আগে এটি ইউজ করে থাকি। হাতের তালুতে এইভাবে তেলটাকে নিয়ে প্রথমে 1 থেকে 2 মিনিট ঘষে গরম করে নিতে হবে। দেন বেবিদের পায়ের তালুতে অথবা হাতের তালুতে এইভাবে মাসাজ করতে থাকতে হবে। গলায় পিঠে খুব ভালো করে মাসাজ করতে হবে। এভাবে গলা থেকে বুক পর্যন্ত নিচে এভাবে টেনে টেনে মাসাজ করতে হবে। তাহলে গলায় কোনো ভাইরাস থাকলে সেটা মারতে অনেক হেল্প করবে। আবার বুকে কফ থাকলে সেটা নিচে নামাতেও অনেক বেশি হেল্প করবে। আর এটি কিন্তু বাচ্চাদের মাথায় দেওয়া যাবে না, কারণ এটাতে কিন্তু রসুন ইউজ করা হয়েছে। আর রসুন ইউজ করলে তেলটা অনেক হিট থাকে, যার ফলে বেবিদের মাথায় দিলে মাথাটা গরম হতে পারে। আমার বাচ্চাদের যখনই অল্প ঠান্ডা কাশির প্রবলেম দেখি এই অয়েলটা মাসাজ করি, আমি অনেক ভালো রেজাল্ট পেয়েছি। আপনারাও এটা ট্রাই করতে পারেন। আজ এ পর্যন্ত। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক বেশি হেল্প হবে। পরবর্তীতে হাজির হয়ে যাব নতুন কোনো কন্টেন্ট নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন আর আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।